শুভ দুপুর বন্ধুরা, দেখো আজকে লাঞ্চে আমি কী কী করেছি। আমার ছোটো ছেলে চিল্লাচ্ছে ওখান থেকে। এই দেখো, সাদা ভাত তো আছে, আজকে একদম সাধারণ খাওয়া করেছি, কেউ খেতে চায় না আজকে, সেজন্য শাক করেছি। এটা কি শাক নিয়ে এসেছিলে? মূলো শাক। মূলো শাক করেছি, এই যে তোমার উচ্ছে আর তোমার ইয়ে দিয়ে করেছি, এটা পেঁয়াজ কলি যে পাতাগুলো না, ওটা দিয়ে করেছি। আর এই যে তোমার সালাদ তো রয়েছে, ডাল করেছি, আজকে অরহর ডাল করেছি। আজকে খেতে দিইনি, তারপরে দেখছি আর কি কি আছে। অনেকদিন মাছ খাওয়া হলো, মাছ মাংস আর ভালো লাগছে না, আর চিকেন করা আর খেতেও পারি না, একদম ভালোই লাগে না আমার তো। ভেজ আমার প্রিয়। আগে তেঁতোটা দিয়ে খাওয়া যায়। উচ্ছে ভাজা, টমেটো শাকটা করে নিচ্ছি। পেঁয়াজ করে দিলে ভালোই লাগে বলো ভাতটা। পেঁয়াজ দিয়ে ভাজা না ভালো লাগছে। জলের বোতল জল দিচ্ছি। অমনি টেস্টি উঠছে। ভালো আছে। ফ্যানটা বন্ধ করলে ভালো হতো, ঠান্ডা হয়ে যাচ্ছে, খাবারটা ঠান্ডা হয়ে যেত। শীতকালে শাকসবজিগুলো একদম ফ্রেশ পাওয়া যায় বলো। শীতে তো এই মূলো শাক বলো, সর্ষে শাক, সব শাকই পাওয়া যায়। তাও না কিছুটা না, পালং শাকগুলো শীতকালে তো বেশি ওঠে না। এই পালং উঠছে না, রাই শাক, পালং শাক, এগুলোই তো বেশি। এই দেখো, এটা হচ্ছে আমার হাড্ডি ছাড়া মাংস, কাঁঠালের তরকারি।
12 মাস কাঁঠাল পাওয়া যায়। এগুলো বাইরের কাঁঠাল না, সাউথের কাঁঠালগুলো। আগে তো আমরা গরমকালের জন্য বসে থাকতাম, কবে কি চৈত্র বৈশাখ সংক্রান্তির, হ্যাঁ নিয়েছি, সংক্রান্তির পরে কাঁঠাল পাবো খাবো। এখন দেখো 12 মাস পাওয়া যায়। কালকে দেখে এসেছিলাম বাজারে, আমি ওকে বললাম আজকে নিয়ে এসো আমার জন্য। আর খুব ভালো লাগে কাঁঠালের তরকারি। ভাত নাও, তারপরে তরকারি দিচ্ছি। না না তুমি দাও। আমি তো নেবো, আমি তো নিলাম। দাও আমি কাঁঠাল দিয়ে খাচ্ছি। না বাস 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 খারাপ। এখন কি দিয়ে খাবে, কাঁঠাল দিয়ে না এটা দিয়ে? এই দেখো আমার মেয়ের মুখটা শুকিয়ে গেছিল, জানি যে কাঁঠাল এগুলো কিচ্ছু খাবে না, ওর জন্য চিকেন করেছি, ভুনা চিকেন করেছি ওর জন্য। তুমিও নিয়ে নাও তো, কোনটা নেবে না? এটা দিয়ে না, তো দিয়ে নিয়ে কি হয়েছে? দাও চামচ তো দাও। না। জানি তো কাঁঠাল এগুলো শাক শাক করেছি না, ও তো কিচ্ছু খাবে না। এটা ভুনা চিকেন করেছি, ভাবটা রেস্টুরেন্ট থেকে নিয়ে আসিস না, তার থেকে ভালো হয়েছে। টেস্টি আছে। বিয়ে হয়েছে। তুমি নাও চিকেন। না বাবা, আমি তো চিকেন খাবো না আজকে। আমার খাওয়া থাক, খেতে খেতে আজকে পুজো ছিল, খাবো না আমি। তা থাকতে চলবে, খাইনি কিছু। কোনো অসুবিধা নেই, আমি করছি তো হয়ে গেছে।